এসে বসে সেরাবার বসে বাবা লখাই আর বৌমার তিনি এসে পড়েছে। আহা বাবা লক্ষ্মীধর বাবা গো, বলো না পিতা। আজকে তোমার বিবাহ বাসর রাত, তাই ভীষণ কাল রাত বাবা গো। তাই এসো বৌমাকে আর তোমাকে আমি রাজা ধনন্তরের হাতে তুলে দেবে বাবা গো। পিতা তাই দরজা মেন্দের দরজায় দ্বার রক্ষা করবে একমাত্র এই রাজা ধনন্তরী বাবা। বাবা এসো লক্ষ্মীধর পিতা, এসো রাজা ধনন্তরী, তোমার হাতে তুলে দিলাম বিবাহ রাত, কাল রাত তুমি সাবধান ভাবে মেন্দের দ্বার রক্ষা করবে রাজা ধনন্তরী। তাই হবে। আমি মেন্ডের শিরোজায় সাবধানে দ্বার পাহারা করব। কাকুমণি লক্ষ্মীদূর, তবে জানি না কাকুমণি আজ পিতা আমাকে কেন লৌহ বাসর ঘুরে পাঠাচ্ছে। কাকুমণি লক্ষ্মীদূর, আজ অতি সাবধানে দ্বার রক্ষা করবেন কাকুমণি, যেন কাল প্রভাত হলে আমি আবার চম্পকে ফিরে আসতে পারি। বেশ লক্ষ্মীদূর, তার জন্য তুমি চিন্তা করবে না। চলো এবার সাঁওতালি পর্বতে তোমাদেরকে লৌহ বাসর ঘরে প্রবেশ করো। বেশ চলো কাকু। এসো লক্ষ্মীদূর। এসো বিপুলা। কাকুমণি লক্ষ্মীদূর, আমরা পৌঁছে গেছি। হ্যাঁ লক্ষ্মীদূর, আমরা হাঁটতে হাঁটতে সাঁওতালি পর্বতে এসে পড়েছি। তুমি দেখতে পেয়েছো কত সুন্দর করে তোমার পিতা লৌহ বাসর ঘর বানিয়েছে। সত্যি বলেছো কাকুমণি, আজ আমার পিতা আমার জন্য লক্ষ লক্ষ টাকা বিনিময় করে লৌহ বাসর তৈরি করেছে। ওগো কাকুমণি, লক্ষ্মীদূর, এই দুটো জীবনের দায়িত্ব শুধু আপনার কাছে। শুধু আজকে রাতটুকু আপনি ভালোভাবে দ্বার রক্ষা করবেন কাকুমণি। লক্ষ্মীদূর, কাকুমণি তোমার পিতা এই দুটি জীবনে তাই ডাক্তার ভার আজকে আমায় দিচ্ছে। ভয়ঙ্কর কাল রাতিটুকু শুভে শুভে যদি কাটিয়ে দিতে পারি, তবে কালকে তোমাদের চম্পকে প্রবেশ করে দেবো। তবে একটি কথা বলতে চাই লক্ষ্মীদূর, বলো কাকুমণি। আমি শিরোধর জায়গায় সারা রাত ধরে পাহারা দেব। এখনো যদি বিপদ হয়ে থাকে আমায় কাকুমণি বলে ডাকবে, তখন আমি লৌহ বাসরে প্রবেশ করব। আর তোমার পিতা শিবের উপাসক লৌহ বাসরে প্রবেশ করবার আগে একবার শিব ঠাকুরকে স্মরণ করে দিও। বেশ তাই হবে কাকুমণি। লক্ষ্মীদূর, তবে কাকুমণি আমি শিবের মন্দিরে পুজো করে প্রণাম জানিয়ে আমি লৌহ বাসর ঘরে প্রবেশ করব। আপনি দ্বার রক্ষা করে। লক্ষ্মীদূর, আমি শিরোধর জায়গায় সারা রাত ধরে ডাক করতে থাকবো। বেশ কাকুমণি। তোমরা ডাক করতে থাকবে বাবা। বিপুলা, বলো প্রভু। আমার পিতা শিবের পুজো ছাড়া অন্য কোনো দেব দেবীর পুজো করে না। এসো আজ আমরা শিব ঠাকুরকে প্রণাম করে তবে আমরা লৌহ বাসরে প্রবেশ করব, কেমন? বেশ প্রভু। এসো বিপুলা। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করে প্রবেশ করলাম লৌহ বাসরে। চলো বিপুলা। চলো প্রভু। বিপুলা, দেখেছো আজ তোমার আমার জন্য আমার ছয় ছয় বৌদিরা এই বাসর সাজিয়েছে। বলো এই বাসর ঘর তোমায় কেমন লেগেছে বিপুলা? ওগো প্রভু, এই বাসর ঘর আমার খুব ভালো লেগেছে প্রভু। জানো এই বাসর ঘরে চতুর্দিকে
কত সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করে আমার বৌদিরা সাজিয়েছে। বলতে পারো এই চিত্রগুলি কার? কার প্রভু? এগুলো হচ্ছে আমাদের পূর্বপুরুষের। তাই তো আজ আমরা নতুন জীবন শুরু করতেছি। এই চিত্রগুলিকে আমরা প্রণাম করে, আমাদের পূর্বপুরুষকে প্রণাম করে আমরা আজ আমাদের নতুন জীবন শুরু করব। বেশ বিপুলা, আমরা প্রণাম করি দুহাত মিলে। বিপুলা, মাতা পিতা বলেছে আজকে সারা রাত জেগে থাকতে হবে। তবে বলো না, তোমার কাছে কোনো উপায় আছে আমরা সারা রাত কিভাবে জেগে থাকবো? ওগো প্রভু, আমার কাছে তো কোনো উপায় নেই, তাই তো বলছি প্রভু, বিপুলা, তুমি বলো। তবে আমার কাছে উপায় রয়েছে। আজ আমরা কি করি, বাসর ঘরে সারা রাত জেগে থাকবো। তবে শোনো, বলো প্রভু। আশা খেলো কাকুমণি, তোমরা কি বাসরঘরে প্রবেশ করেছো বাবা? আমরা বাসর ঘরে প্রবেশ করেছি কাকুমণি। তোমার বৌমার সাথে আমি গল্প করতেছি। এই তো লক্ষ্মীন্দর বৌমাকে নিয়ে বাসর ঘরে প্রবেশ করেছে, কত মিষ্টি মিষ্টি তাদের গল্প করছে। এদিকে দেখতে দেখতে কাল নিশি প্রভাত হয়ে যাচ্ছে, আর কোনো ভয়ের কারণ নেই। আমার শরীর খেলা বড় কালে তো বড্ড ঘুম পাচ্ছে, তবে যাই কিছুক্ষণ ধরে বিশ্রাম করে নেই। হারে বাড়ি ছিয়া খেলবো কেমন? প্রভু, পাশার খেলা যে বুঝলাম না গো প্রভু, তাই তো তুমি একটা কথা বলতে চাই। বলো। আমি প্রভু গো শিশু পাশার খেলা নাহি জানি। আমি প্রভু শিশুমতি পাশার খেলা নাহি জানি। ওটি প্রভু গো না খেলিলে পাশার জি প্রভু, আমি যে পাশা খেলে খেলিনি গো প্রভু। এ কি বলছো বিপুলা? হ্যাঁ প্রভু, আমি শিখিয়ে দেব। প্রভু, হ্যাঁ তুমি শিখে দেবে? হ্যাঁ। তা কি করে হয় গো প্রভু? এবার আমি বলি শোনো বিপুলা, সত্য কহুরি বল। প্রভু, এবার আমি বলি শোনো বিপুলা, সত্য কহুরি বল। প্রভু, এবার সারবো
জোরে বল, আরে সর্বজনে খেলে পাশা বিভা মারুয়ার তল। তাই গো প্রভু, সর্বজনে পাশে খেলেছে, ওইটা খেলিব খেলিব প্রভু পাশা রোজ খেলা। খেলিব খেলিব প্রভু পাশা রোজ খেলা হয় রে। আর পাশা রে হেরে গালে কি দেবে বলো না। খেলিব খেলিব প্রভু পাশা রোজ খেলা। হ্যাঁ প্রভু পাশা রে হেরে গালে কি দেবে বলো না। কি বললে বিপুলা? ওগো প্রভু, খেলিব খেলিব প্রভু পাশার যে খেলা, আর পাশারি হেরে গেলে বলো না আমায় কি দেবে? তাই বুঝি? হ্যাঁ। আমি পাশা খেলে হেরে গেলে তোমায় কে দেবো, তাই তো? হ্যাঁ গো তবে শোনো, এবার আমি হারিয়ে তোমায় দেবো রে অষ্টলঙ্কার। ওগো প্রভু, এবার আমি হারিয়ে তোমায় দেবো রে অষ্টলঙ্কার। প্রভু এবার তুমি হারিয়ে আমায় দিবে স্বর্গ সিংহার। প্রভু আমি হারিলে তোমায় দেব অষ্টলঙ্কার। তুমি হারিলে আমায় দেবে স্বর্গ সিংহার। আমি হেরে গেলে তোমায় দেব অষ্টলঙ্কার, তুমি হেরে গেলে দেবে শুধু আমায় সুরুদ্ধ সিংহার। তাই গো প্রভু, হ্যাঁ বিপুলা, তুমি যদি হেরে যাও আমায় অষ্টলঙ্কার দেবে। অষ্টলঙ্কার দিয়ে তোমায় সাজিয়ে দেবো। বেশ, আমি রাজি। তাই? হ্যাঁ তবে এসো, আর দেরি করো না, চলো। এসো আমরা পাশা খেলা বসি। আরে ওই না কমান তলায় বসেছিল না। বলছে যে তারা যে এইভাবে প্রসার খেলে তাহলে আমার কার্য সিদ্ধি হবে না।
না আমি কি করবো? এই পয়সার গুটি আমি গিলে রেখেছি। আরে কেউ না, আরে কেউ না, বিপুলা, বলো প্রভু। তুমি বলেছিলে পাশা খেলার জন্য, আমরা পাশা খেলেছি, তাই তুমি হেরে গেছো। এবার সত্যতা করেছো, সত্যতা পালন করো। প্রভু, হ্যাঁ বিপুলা, সত্যি বলেছো প্রভু, কিন্তু প্রভু তার আগে যে আমি একটা কথা বলতে চাই। কি কথা বলবে? তবে শোনো গো প্রভু। বলো বিপুলা। প্রেমে জানি না জিজা আমার কেন দিলে অসময় প্রেম করিলে প্রভু হাই যে জ্বালাতা আমায় কেন দিলে বিপুলা, যত্ন করে আর যত্নতে অযত্ন হলে ডালে ফুলে মরে গো। কি বলছো তুমি? আমাকে বৃক্ষের কথা বলছো? তবে শোনো বিপুলা, এবার বৃক্ষেতে নারীতে বিপুলা প্রবত সমান। এবার নারীতে বৃক্ষেতে বিপুলা প্রবত সমান। বিপুলা, এবার পাশা খেলে হেরে গেছো দেহয়ালি তো। বৃক্ষতে নাচতে বিপুলা প্রবত সমান। এবার পাশা খেলে হেরে গেছো দেহয়ালি তো। বিপুলা, এ কি বলছো তুমি? নারীতে বৃক্ষ হতে বিপুলা প্রবত সমান। পাশা খেলে হেরে গেছো, আমায় দাও প্রেমালি। বিপুলা, তুমি এসব কি বলছো গো প্রভু? ও গো প্রভু, বিপুলা, আমি যে আমার অধিকার তোমার কাছে চাচ্ছি। প্রভু, ও গো প্রভু, তুমি আমার কথা বুঝতে পারছো না? কি বলছো তুমি? ও গো প্রভু, তবে শোনো, ও না কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগি তো সাহারে। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগি তো সাহারে। আর
কষা আর পাকায় না ডালিম খেলে মুখে লাগে মিঠা। বিপুলা, হ্যাঁ প্রভু। তুমি এসব কি বলছো বিপুলা? দেখো বিপুলা, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তুমি আমার অর্ধাঙ্গিনী। তাই বলছি বিপুলা, আজ তোমার এত সুন্দর মুখ দেখে আজ তোমাকে আমি মন্দ কথা বলতে চাই না প্রভু। শুধু মন ভরে তোমাকে ভালোবাসতে চাই। তাই কি বলছি বিপুলা জানো, এবার কাঁচা সোনার মতো দেখি তোমারই বদন। প্রভু এবার কাঁচা সোনার মতো দেখি তোমারই বদন। প্রভু হ্যাঁ বিপুলা, এবার হাসি মুখে দাও মোরে প্রেময়ানি। কাঁচা সোনার মতো দেখি তোমারই বদন। এবার হাসি মুখে দাও বিপুলা প্রেময়ানি। কাঁচা সোনার মতো দেখি আমি তোমারই বদন। এবার হাসি মুখে দাও প্রেম আলিঙ্গন। বিপুলা, তুমি আমাকে ডালিমের তুলনা দিচ্ছ কেন বিপুলা, কেন? এবার ডালিমের তুলনা বিপুলা দেহ কি কারণ? প্রভু এবার ডালিমের তুলনা বিপুলা দেহ কি কারণ? হাসি মুখে দাও বেপুলা প্রেময়ালি গণ। ডালিমের তুলনা বেপুলা দেহ কি কারণ? প্রভু বিপুলা, হাসি মুখে দাও আমায় প্রেময়ালি গণ। এসো প্রভু বিপুলা, আমি তো দেখছি তুমি বারবার এক কথা বলে যাচ্ছ। কি বলছো এখন তুমি? আমার কথা বুঝতে পারোনি। কি বলতে চাও তুমি? ওগো প্রভু তো মন দিয়ে শোনো। বলো। ওরে গরম গরম দুধ খেলে প্রভু জীবাই যাবে ঝাল হয় রে। গরম গরম দুধ খেলে প্রভু জীবাই যাবে ঝাল হয় রে। আর জুরায় দুধ খেলে লোক না বলিবে ভাল হয় রে। গরম গরম দুধ খেলে প্রভু জীবাই যাবে ঝাল। জুরায় দুধ খেলে লোক না বলিবে ভাল। গরম গরম দুধ খেলে প্রভু জীবাই যাবে ঝাল। আর জুরায় দুধ খেলে লোকে না বলিবে ভাল। বিপুলা, আমি তোমার কোনোই কথা শুনতে চাই না। প্রভু। তুমি আমার সাথে কথা দিয়েছিলে যদি তুমি পাশা খেলে হেরে যাও তুমি আমাকে প্রেম আলিঙ্গন দেবে। প্রভু তাই তোমার কোনোই কাহিনী শুনতে চাই না আমি। দুধের তুলনা বৃক্ষের তুলনা, তুমি এইসব কথাই আমাকে কেন বলছো? প্রভু। বিপুলা, দেখো বিপুলা, তোমাকে এখনো বুঝে বলছি, আজ শুধু তোমার আমার ভালোবাসার রাত। এই রাত শুধু বারবার আসে না বিপুলা। প্রভু। তাই বলছি বিপুলা, তুমি আর কোনো প্রশ্ন করবে না, আমি তোমাকে কোনো প্রশ্ন উত্তর দেব না। তাই বলছি শোনো, এবার দুধেরই তুলনা বিপুলা দেহ কি কারণ? প্রভু এবার দুধেরই তুলনা বিপুলা দেহ কি কারণ? প্রভু হ্যাঁ। পাশা খেলে হেরে গেছো দেহ আলিঙ্গন। দুধেরই তুলনা বিপুলা দেহ কি কারণ? পাশা খেলে হেরে গেছো দেহ আলিঙ্গন। এসো প্রভু তুমি এসব কি বলছো গো প্রভু? তুমি কি ভুলে গেছো আমার পিতা যখন আমায় বিয়ে দিয়েছিল আমার পিতা বলেছিল যে কি বলেছিল? ওরে মাটি যে ঘরে আছিস উচ্চ শিক্ষায় শিক্ষিত
পণ্ডিত বটে, কিন্তু প্রভু আজ আমি কি দেখছি? কি দেখছো তুমি? তুমি এত ছোট, বিপুলা! এত নোংরা, বিপুলা! চাষা প্রভু, চাষা! ও না বাপ মা বিয়ে দিয়েছে পণ্ডিত দেখিয়া হয় রে। বাপ মা বিয়ে দিয়েছে পণ্ডিত দেখিয়া হয় রে। কম কন্যা দেখি প্রভু অতি করে চাষা হয়। বাপ মা বিয়ে দিয়েছে পণ্ডিত দেখিয়া, কম কন্যা দেখি প্রভু অতি করে চাষা। বাপু মা অভিভাব দিচ্ছে পণ্ডিত দেখিয়া, আর তোমাকে না দেখি প্রতি বড় চাষা। শয়তানি কাল লাগে কাল সাপিনি। আমি চাষা, আমি ছোট লোক। বাহ, কত সুন্দর কথা বললে। ওরে কাল সাপিনি, প্রভু বিভারাত্রে কি চেয়েছিলাম? শুধু একটু প্রেম, একটু ভালোবাসা, তুমি তাও আমাকে দিতে পারলে না। প্রভু আজ আমাকে বিবাহ বাসর করে তুমি আমাকে ছোট লোক বলে অপমান করেছো। প্রভু কোনদিন কোনদিন আমার মা আমাকে কোনদিন কোনো মন্দ কথা বলেনি। ওই কাল সাপিনি কাল নাগিনি, প্রভু আজ তোর কথা শুনে বড় মনে দুঃখ পেয়েছি। তাই তো তোর মতো কলঙ্কের মুখ দেখতে আমি চাই না। প্রভু সত্যি বলেছিল প্রভু লোক। আরে প্রেমতে পাগল হয়ে যে ভজন, আজ আমাকে চাষা বলে তুমি করলে অপমান। ওরে কাল সাপিনি কাল নাগিনি, এতক্ষণ ধরে কহিলা বঞ্চন, আজ নারী হয়ে পুরুষের কথা করে লঙ্ঘন। তাই বলছি তোকে স্বামী ছাড়া থাকতে হবে সারাটা জীবন। প্রভু তুমি এসব দিও না গো প্রভু। ওগো প্রভু আমি তোমার মায়ে মরি গো প্রভু। কোনোই খাওয়া হবে না কাল সাপিনি। যা আমার বাসর ঘর থেকে বের হয়ে যা। তোর মতো কাল লাগলে আমি কিছুতেই মুখ দেখতে চাই না। প্রভু এসব কি বলছো গো প্রভু? প্রাণ স্বামী গো ও আজ হাসি তুমি তোমার আজি কালো জাতি প্রভু ক্ষমা করো। হয়ে যা কাল সাপিনি। তুমি হলেন গাছু প্রভু, আমি শিশুমতি হারে। তোমার চরণের ভাষা সহিতে না পারি হারে। তুমি পুরুষ প্রভু, আমি শিশুমতি। তোমার ছাড় আমার মা বলছে, ছাড়। ছাড়, কাল নাগিনি কাল সাপিনি। আজি কালো রাত্রি প্রভু গো যাকে ভালো ভালো হয় রে। আর কালকে রাত্রি দেব তোমায় সুরত শিকার হয়। আজি কালো রাত্রি প্রভু গো যাকে ভালো ভাই। কাল কি রাত্রি দেব তোমায় সুরত শিকার। বিপুলা, প্রভু ওঠো বিপুলা। সত্যি আমি তো ভুলে গিয়েছিলাম। আমার মা বলেছিল লোখাই শুধু আজকে রাতটু জেগে থাকবি। আজ কেন কি আমার প্রাণের খুবই ভয়।
মা বলেছিল, বারবার করে বলেছিল, বিপুলা সত্যি তুমি আমার মায়ের কথা মনে রেখেছো, আমি মনে রাখতে পারিনি, তাই আজ আমি তোমার কাছে ভালোবাসা চাইতে গিয়েছিলাম। বিপুলা প্রভু তুমি আমাকে ক্ষমা করে দিও। আজ তুমি আমার মার কথা রক্ষা করার জন্য আজ তুমি কত অপমান হয়েছো, তোমাকে আমি গায়ে হাত দিয়েছি। প্রভু বিপুলা এই হাত আমি তোমার উপরে তুলেছিলাম, প্রভু তাই তো এই হাত আমি রাখতে চাই না, প্রভু এই হাত আমি ভেঙে দিতে চাই। এসব কি বলছো গো প্রভু? না গো না, এরকম তোমার মনে শোভা পায় না গো প্রভু। বিপুলা ও গো প্রভু, আমি তো অনেক কঠোর কথা বলছি গো প্রভু, যদি পারো তুমি আমায় ক্ষমা করে দিও গো প্রভু। ওঠো বিপুলা। আর জানো বিপুলা, ছোট থেকে বড় হয়েছি চম্পকনগরে, কোনোদিন চম্পকের মা মাসিরা আমায় কেউ বন্ধ কথা বলেনি। যদি আমি কারো কোনোদিন অন্যায় করেও ছিলাম, সবাই আমাকে নিজের সন্তান বলে ক্ষমা করে দিত। প্রভু তাই তো তুমি আজ আমাকে যখন তুমি চাষা বলেছো, আমি নিজেকে ধরে রাখতে পারিনি, তাই আমার বড় অভিমান হয়েছিল, তাই আমি তোমাকে অপমান করেছি। বিপুলা তুমি কথা দাও, এই কথা তুমি আমাকে আর কোনোদিন বলবে না, ওগো প্রভু আমাকে চাষা ছোট লোক তুমি কোনোদিন বলবে না, আমায় কথা দাও। ওগো প্রভু, আমি তুমি কথা দিলাম, আমি কখনো এই কথা বলবো না গো প্রভু। বিপুলা বলো প্রভু। তুমি কথা দাও, জীবনে চলার পথে যদি কোনোদিন আমাদের জীবনে কোনো ঝড় নেমে আসে, এই হাত তুমি কোনোদিনও ছাড়বে না, কথা দাও বিপুলা। আমি কথা দিলাম গো প্রভু। বিপুলা জানো প্রভু আজ মনে বড় ভয় হয়, মনে হয় আমি তোমাকে ছেড়ে হয়তো অনেক দূরে চলে যাব। প্রভু এ কথা বলো না গো প্রভু, এ কথা কখনো বলবে না। তাই বলছি কি জানো বিপুলা, বলো আজ তুমি আর আমার মনে কোনোদিন কোনো